সারা জীবন তো জামাইরে রান্না করে খাওয়াইলাম, জামাই নাকি আজকে আমার থেতা চাপ খাওয়াইবো। বললাম থেতা চাপ আবার কি বললা? আরে বউ মানুষ তো থেতাই হয়, তাই নাকি আমাকে ভালোবেসে থেতা চাপ খাওয়াইবো। আমি কিছুই বুঝলাম না। আপনারা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো প্রথমে এখানে একটা রান নিয়ে নিল, রানটাকে আমি ভালো করে সুন্দর করে বড় করে কেটে দিলাম। তারপরে এখানে একটা কাঁটা চামচ দিয়ে গুতাগুতি শুরু করে দিয়েছে। তারপর দিয়ে দিল লেবুর রস দিয়ে আবার গুতাগুতি শুরু করে দিয়েছে। তারপর এখানে একটা মজব বা কোকোলা ঢেলে দিল। আমি বললাম স্বামী তুমি আজকে আমার কি খাওয়াইবা? এই খাওয়ান খাইয়ে কি আমি জীবিত থাকবো না আকাশে উড়ে যাবো? তারপর আধা ঘন্টা রেস্টে রেখে দিল। তারপর এখানে দিয়ে দিল একটু আদা বাটা, একটু রসুন বাটা, দিয়ে দিল মরিচের গুঁড়া, দিয়ে ভালো করে মাখা চাকা করলো। তারপর দিয়ে দিল গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়ে দিল গোলমরিচের গুঁড়া, দিয়ে ভালো করে মাখা চাকা করলো। তারপর দিয়ে দিল হচ্ছে কর্নফ্লাওয়ার যদি না থাকে ঘরের মধ্যে ময়দা দিয়ে দিবেন। তারপর অল্প একটু ফুড কালার দিয়ে আবারও ভালো করে মাখা চাকা করলো। তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে চিৎ করে হগল ভাবে ভেজে নিল। এদিকে স্বামী আমার কইতাছে আজকে যা বানাইছে এটা খাওয়ার পর তুমি আমার পিছে ঘুরবা। আরে বেটা পিছে ঘুরাই তো তোমার বিয়া করছি। তো যাই হোক চিকেনটা ভাজা হয়ে গেছে। তারপর এখন একটা বোম্বাই মরিচ, টমেটো সস, অল্প একটু চিনি দিয়ে একটা নাগা সস বানিয়ে দিল। তারপর গরম